सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ AI पावर्ड पर्सनल म्यूजिक टीचर फ्रॉम सारेगामा। আয় তোর মুন্ডুটা দেখি, আয় দেখি ফুটোস্কোপ দিয়ে দেখি কত ভেজাল এনে কি আছে তোর মগজের ঘিয়ে। কোন দিকে বুদ্ধিটা খোলে, কোন দিকে থেকে যায় চাপা, কতখানি ভসভস ঘিলু, কতখানি ঠকঠকে ফাঁপা। মন তোর কোন দেশে থাকে, কেন তুই ভুলে যাস কথা? আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা। টোল খাওয়া ছাতা পড়া মাথা, ফাটা মতো মনে হয় যেন। আয় দেখি বিশ্লেষ করে, চোপড়া ভয় পাস কেন? কাত হয়ে কান ধরে দাঁড়া, জিপখানা উল্টিয়ে দেখা, ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা। মুন্ডুতে ম্যাগনেট ফেলে, মাস দিয়ে রিফ্লেক্ট করে, ইট দিয়ে ভেলোসিটি কষে দেখি মাথা ঘোরে কিনা ঘোরে। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনে উঠল রাঙা হয়ে। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্বকথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য। এ আমার অহংকার, অহংকার সমস্ত মানুষের হয়ে। মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প। তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না, না চুনি, না আলো, না গোলাপ, না আমি, না তুমি। ওদিকে অসীম যিনি, তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না কখন ফুটে উঠে হলো হাঁ। মায়ার মন্ত্রে, রেখায় রঙে, সুখে দুঃখে। একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার। মৃত্যুদূতের মতো গুঁড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পতপতে। মর্তলোকে মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ। মানুষের কীর্তি হারাবে অমরতার ভান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং, মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস। শক্তির কম্পন চলবে আকাশে আকাশে, জ্বলবে না কোথাও আলো। বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে, বাজবে না সুর। সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে, নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে, দূরে দূরান্তে, অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানেই, তুমি সুন্দর, আমি ভালোবাসি। বিধাতাকে আবার বসবেন সাধনা করতে, যুগ যুগান্তর ধরে। প্রলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও, কথা কও। বলবেন, বলো তুমি সুন্দর। বলবেন, বলো আমি ভালোবাসি।
শুচিস্মিতে কোন সুকঠোর ব্রত লাগে, জনহীন দেবালয়ে হেন রূপ রাশি হেলায় দিতেছ বিসর্জন, হতভাগ্য মর্তজনে করিয়া বঞ্চিত। গুপ্ত এক কামনা সাধনা তরে এক মনে করি শিব পূজা। হায়, কারে করিছে কামনা, জগতের কামনার ধন। সুদর্শনে উদয় শিখর হতে অস্তাচল ভূমি ভ্রমণ করেছি আমি। সপ্তদ্বীপ মাঝে যেখানে যা কিছু আছে দুর্লভ সুন্দর অচিন্ত মহান, সকলই দেখেছি চোখে। কি চাও কাহারে চাও যদি বলো মোরে, মোর কাছে পাইবে বারতা। ত্রিভুবনে পরিচিত তিনি, আমি যারে চাহি। হেন নর কে আছে ধরায়, কার যশরাশি অমর কাঙ্ক্ষিত তব মনোরাজ্য মাঝে করিয়াছে অধিকার দুর্লভ আসন। কহ নাম তার, শুনিয়া কৃতার্থ হই। অর্জুন, গান্ডীব ধনু, ভুবন বিজয়ী, সমস্ত জগৎ হতে সে অক্ষয় নাম করিয়া লুণ্ঠন লুকায়ে রেখেছি যত্নে, কুমারী হৃদয় পূর্ণ করি। ব্রহ্মচারী, কেন এ অধৈর্য তব? তবে মিথ্যাই কি? মিথ্যা সে অর্জুন নাম? কহ এই বেলা, মিথ্যা যদি হয় তবে হৃদয় ভাঙিয়া ছেড়ে দিই তারে। বেড়াক সে উড়ে উড়ে, শূন্যে শূন্যে, মুখে মুখে, তার স্থান নহে নারীর অন্তরাসনে। ওই বরাঙ্গনে সে অর্জুন, সে পাণ্ডব, সে গান্ডীব ধনু, চরণে শরণাগত সেই ভাগ্যবান। নাম তার, খ্যাতি তার, শৌর্য বীর্য তার, মিথ্যা হোক সত্য হোক, যে দুর্লভ লোকে করেছ তাহারে স্থান দান, সেথা হতে আর তারে করুণা বিচ্যুত। ক্ষীণ পুণ্য হৃত স্বর্গ হতভাগ্য সম। তুমি পার্থ? আমি পার্থ, দেবী তোমার হৃদয় দ্বারে প্রেমার্ত অতিথি। শুনেছিনু ব্রহ্মচর্য পালিছে অর্জুন 12 বরষ ব্যাপী। সেই বীর কামিনীরে করিছে কামনা, ব্রত ভঙ্গ করে। হে সন্ন্যাসী, তুমি পার্থ? তুমি ভাঙিয়াছ ব্রত মোর, চন্দ্র উঠেই যেমন নিমেষে ভেঙে দেয় নিশীথের যোগ নিদ্রা অন্ধকার। ধিক পার্থ, ধিক! কে আমি? কি আছে মোর? কি দেখেছ তুমি? কি জানো আমারে? কার লাগি আপনারে হতেছ বিস্মৃত? মুহূর্তেকে সত্য ভঙ্গ করি অর্জুনেরে করিতেছ অনর্জুন। কার তরে? মোর তরে নহে, এই দুটি নীলোৎপল নয়নের তরে। এই দুটি নবনী নিন্দিত বাহু পাশে সব্যসাচী অর্জুন দিয়াছে আসি ধরা, দুই হস্তে ছিন্ন করি সত্যের বন্ধন। কোথা গেল প্রেমের মর্যাদা? কোথায় রহিল পড়ে নারীর সম্মান? হায়, আমারে করিল অতিক্রম, আমারে তুচ্ছ দেহখানা। মৃত্যুহীন অন্তরের এই ছদ্মবেশ ক্ষণস্থায়ী। এতক্ষণে পারিনু জানিতে মিথ্যা খ্যাতি বীরত্ব তোমার। খ্যাতি মিথ্যা, বীর্য মিথ্যা, আজ বুঝিয়াছি। আজ মোরে সপ্তলোক স্বপ্ন মনে হয়। শুধু একা পূর্ণ তুমি, সর্ব তুমি, বিশ্বের ঐশ্বর্য তুমি, এক নারী। সকল দৈন্যের তুমি মহা অবসান, সকল কর্মের তুমি বিশ্রাম রূপিণী। কেন জানি অকস্মাৎ তোমারে হিরিয়া বুঝিতে পেরেছি আমি, কি আনন্দ কিরণেতে প্রথম প্রত্যুষে অন্ধকার মহার্ণবে সৃষ্টি শতদল দিক বিদিকে উঠেছিল উন্মেষিত হয়ে এক মুহূর্তের মাঝে। কৈলাস শিখরে একদা মৃগয়া শ্রান্ত তৃষিত তাপিত গিয়েছেন দ্বীপ প্রহরে কুসুম বিচিত্র মানসের তীরে। যেমনই দেখিনু চেয়ে
সেই সুর সরসীর সলিলের পানে অমনি পড়িল চোখে অনন্ত অতল স্বচ্ছ জল যত নিম্নে যায়। মধ্যাহ্নের রবি রশ্মি রেখাগুলি স্বর্ণ নলিনীর সুবর্ণ মৃণাল সাথে মিশি নেমে গেছে অগাধ অসীমে। কাঁপিতেছে আঁকি বাঁকি জলের হিল্লোলে লক্ষ কোটি অগ্নিময়ী নাগিনীর মতো। মনে হলো ভগবান সূর্যদেব সহস্র অঙ্গুলি নির্দেশিয়া দিলেন দেখায়ে জন্মশ্রান্ত কর্মক্লান্ত মত্ত জনে কোথা আছে সুন্দর মরণ অনন্ত শীতল। সেই স্বচ্ছ অতলতা দেখেছি তোমার মাঝে, চারিদিক হতে দেবের অঙ্গুলি যেন দেখায় দিতেছে মোরে ওই তব অলোক আলোক মাঝে কীর্তি ক্লিষ্ট জীবনের পূর্ণ নির্বাপন। আমি নহি, আমি নহি। হায় পার্থ হায়, কোন দেবের ছলনা! যাও, যাও, ফিরে যাও, ফিরে যাও বীর। মিথ্যারে করো না উপাসনা। শৌর্য বীর্য মহত্ব তোমার দিও না মিথ্যার পদে। যাও, ফিরে যাও। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপ মুখে। সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে, হেমোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপ শিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বার বার এনেছ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর। কঠিন বাঁধনে চরণ বেড়িয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী, বাঁধিয়াছি কারাগারে। প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে। এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায়ে ধরে, একবার তোরে দেখেছি যখন কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও, ডাকো নাই ডাকো, কাছেতে আমার থাকো নাই থাকো। যাব সাথে সাথে, রব পায়ে পায়ে, রব গায়ে গায়ে মিশি। এ বিষাদ ঘোর, এ আঁধার মুখ, এ অশ্রু জল, এই ভাঙা বুক ভাঙা বাত্যের মতন বাজিবে সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে রে তোর ছায়া। কিবা সে রোদনে, কিবা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে। কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে কাকি যখন বসিয়া মলিন প্রাণে, চমকি উঠিয়া দেখিবি তরাসে আমিও রয়েছি বসে তোর পাশে, চেয়ে তোর মুখপানে। যেদিকেই তুই ফিরাবি বয়ান, সেই দিকে আমি ফিরাব নয়ান। যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা।
সকলি পড়িবে আমার আড়ালে, জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপনের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে, দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর, দাও দাও বলে কেবলি ডাকিব, ফেলিব নয়ন লোর। কেবলি সাথিব, কেবলি কাঁদিব, কেবলি ফেলিব শ্বাস, কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হাহুতাস। মোর এক নাম কেবলি বসিয়া জপিব কানেতে তব, কাঁটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়ে রব। গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে, ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে। যেন রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগৎ তরি, তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়ায়ে তোর বাহুখানি। যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পরি। পলে পলে তোর দেহ হয় ক্ষীণ, পলে পলে তোর বাহুবলহীন, দোহে অনন্তে ডুবি নিশিদিন, তবু আছি তোরে ধরি। রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে, মোর যাতনায় হইবি অধীর, আমারই অনলে দহিবে শরীর। অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু না রহিবে মনে। ঘুমাবি যখন স্বপন দেখিবি, কেবল দেখিবি মোরে। এই অনিমেষ তৃষাতুর আঁখি চাহিয়া দেখিছে তোরে। নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধার ঘরে, কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে। নিরজন পথে চলিতে চলিতে সহসা সভয়ে গুনি, সাঁঝের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি। হ্যারোতম ঘন মরুময়ী নিশা আমার পরাণ হারায়েছে দিশা। অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার। আজিকে যখন পেয়েছি রে তোরে, এ চিরজামিনী ছাড়িব কি করে। এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি কভু আর। বুকের ভিতরে ছুরির মতন, মনের মাঝারে বিষের মতন, রোগের মতন শোকের মতন রব আমি অনিবার। জীবনের পিছে মরণ দাঁড়ায়ে, আশার পিছনে ভয়। ডাকিনীর মতো রজনী ভ্রমিছে, চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময়। যেথায় আলোক সেইখানে ছায়া, এই তো নিয়ম ভবে। ও রূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে। শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর। কঠিন বাঁধনে চরণ বেড়িয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী, বাঁধিয়াছি কারাগারে। প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে। এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায়ে ধরে। একবার তোরে দেখেছি যখন, কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও, ডাকো নাই ডাকো, কাছেতে আমার থাকো নাই থাকো। যাব সাথে সাথে, রব পায়ে পায়ে, রব গায়ে গায়ে মিশি। এ বিষাদ ঘোর, এ আধার মুখ, এ অশ্রু জল, এই ভাঙা বুক ভাঙা বাত্যের মতন বাজিবে সাথে সাথে দিবানিশি। নিত্যকালের সঙ্গী আমি যে রে তোর ছায়া। কিবা সে রোদনে, কিবা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে।
কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে কাকি যখন বসিয়া মলিন প্রাণে চমকি উঠিয়া দেখিবি তরাসে, আমিও রয়েছি বসে তোর পাশে, চেয়ে তোর মুখ পানে। যেদিকেই তুই ফিরাবি বয়ান, সেই দিকে আমি ফিরাব নয়ান। যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা। সকলই পড়িবে আমার আড়ালে, জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপনের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে, দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর, দাও দাও বলে কেবলি ডাকিব, ফেলিব নয়ন লোর। কেবলি সাথিব, কেবলি কাঁদিব, কেবলি ফেলিব শ্বাস। কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হাহুতাস। মোর এক নাম কেবলি বসিয়া জপিব কানেতে তব, কাঁটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়ে রব। গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে, ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে। যেন রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগৎ তরি, তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়ায়ে তোর বাহুখানি। যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পরি। পলে পলে তোর দেহ হয় ক্ষীণ, পলে পলে তোর বাহুবলহীন। দোহে অনন্তে ডুবি নিশিদিন, তবু আছি তোরে ধরি। রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে, মোর যাতনায় হইবি অধীর, আমারই অনলে দহিবে শরীর। অবিরাম শুধু আমি ছাড়া আর কিছু না রহিবে মনে। ঘুমাবি যখন স্বপন দেখিবি, কেবল দেখিবি মোরে। এই অনিমেষ তৃষাতুর আঁখি চাহিয়া দেখিছে তোরে। নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধার ঘরে, কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে। নিরজন পথে চলিতে চলিতে সহসা সভয়ে গুনি, সাঁঝের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি। হ্যারোতম ঘন মরুময়ী নিশা আমার পরাণ হারায়েছে দিশা। অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার। আজিকে যখন পেয়েছি রে তোরে, এ চিরজামিনী ছাড়িব কি করে। এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি কভু আর। বুকের ভিতরে ছুরির মতন, মনের মাঝারে বিষের মতন, রোগের মতন শোকের মতন রব আমি অনিবার। জীবনের পিছে মরণ দাঁড়ায়ে, আশার পিছনে ভয়। ডাকিনীর মতো রজনী ভ্রমিছে, চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময়। যেথায় আলোক সেইখানে ছায়া, এই তো নিয়ম ভবে। ও রূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে। আশ্বিন মাস পড়ে গেছে, আকাশটা দিব্যি ঝকঝকে নীল। কৈলাস পর্বতে অবশ্য শিউলি টিউলি তেমন ফোটে না, তবে এই ঝকঝকে নীল আকাশটা দেখলেই টের পাওয়া যায় এবার মামা বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। আর মামা বাড়ি মানেই তো দেদার মজা, খাওয়া দাওয়া, সাজগোজেরই বা কত ঘটা। সাজগোজের কথা মনে পড়তেই একটু ব্যস্ত হয়ে পড়ল লক্ষ্মী। গত বছর মামা বাড়ি যাওয়া হয়েছিল একটু আগে আগে, তাড়াহুড়ো করে জিনিস গোছাতে গিয়ে ভালো কাপড়গুলোই নেওয়া হয়নি। না, এবার আর সেরকম হতে দেওয়া যাবে না, মনে মনে ভাবলে লক্ষ্মী। এখন থেকেই সব ঠিকঠাক করে রাখা ভালো। চৌকির তলা থেকে তোরঙ্গটা টেনে এনে গোছাতে বসলো লক্ষ্মী। বাক্সের ভিতর কাপড়গুলো সব সুন্দর পাট করে রাখা। উল্টে পাল্টে দেখতে দেখতে একদম তলা থেকে পছন্দের লাল শাড়িটি বের করে নিয়ে এলো।
টুকটুকে লাল রেশমের শাড়ির উপর সারা গা জুড়ে ছোট ছোট সোনালি ফুল, পাড়ে জোড়া ময়ূর। ভারী খুশি হয়ে শাড়িটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে হঠাৎ চমকে উঠল লক্ষ্মী। লক্ষ্মীর প্রচণ্ড চিৎকারে রান্নাঘর থেকে খুন্তি হাতেই ছুটে এলো দুর্গা। হাতের কাজ ফেলে দৌড়ে এলো শিব, সরস্বতী আর কার্তিক। গণেশও এলো একটু বাদে ভুঁড়ি দুলিয়ে। মেঝের উপর লাল শাড়ি কোলে বসে আছে লক্ষ্মী, কাঁদছে অঝোর ধারে। কি হয়েছে, কি হয়েছে জানতে চায় সবাই। ফুটো। তার মানে সবাই তো অবাক। আমার শাড়িতে ফুটো। এই দেখো। শাড়িটা তুলে দেখায় লক্ষ্মী। সত্যি শাড়ির 2-3 জায়গায় ছোট ছোট ফুটো। কিন্তু শাড়ি তো তোরঙ্গের ভিতরে ছিল, তাহলে ফুটো হলো কি করে? অবাক হয়ে জানতে চায় দুর্গা। 7 পুরনো শাড়ি তো পোকায় কেটেছে নিশ্চয়। পিছন থেকে টিপ্পনি কাটে গণেশ। মোটেই 7 পুরনো নয়, মাত্র 10 বছরের। ফুঁসে ওঠে লক্ষ্মী। হ্যাঁ, 10 বছরের পুরনো শাড়ি তুই জমিয়ে রেখেছিস? প্রতি বছর তো মামা বাড়ি গিয়ে নতুন নতুন শাড়ি পাস, সাধে কি আর তোকে সবাই কিপটে পিসি বলে? কার্তিকের কথা শুনে হো হো করে হেসে ওঠে গণেশ আর সরস্বতী। অবস্থা সামাল দিতে তাড়াতাড়ি এগিয়ে আসে শিব। আহাপ, অমন করে বলছিস কেন? লক্ষ্মী হলো আমাদের গোছানি মেয়ে। হ্যাঁ, তোদের মতো বাউন্ডুলে নয়। হ্যাঁ, গোছানোর ঠেলায় তো অস্থির, সব কিছুই নিয়ে খালি নিজের ভাণ্ডারে পুড়ে ফেলছে। গণেশের কথা এবার রীতিমতো গনগন করে ওঠে লক্ষ্মী। থাক থাক, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। দুষ্কর্মটি যে আসলে তুমিই করেছো সে আমি খুব ভালো মতো জানি। আমি করেছি? আমি তো শাড়ি ফুটো করে দিয়েছি? কি করে রে, গজদন্তের খোঁচায়? হ্যাঁ, বেশি হ্যাঁ হ্যাঁ করে হেসো না। তুমি তো আর নিজে ফুটো করনি, করেছো তোমার ওই বাহন ইঁদুর। দেখ লক্ষ্মী, মিছিমিছি আমার বাহনের দোষ দিবি না। তোর শাড়ি তো তোরঙ্গেতে বন্ধ ছিল, ইঁদুর কি করে ঢুকলো শুনি? হ্যাঁ, বন্ধ ছিল, কিন্তু ডালা তো আলগা ছিল, তাই ফাঁক করে ঢুকেছে। তাহলে তো সেটা তোর দোষ। ইঁদুরের দাঁত শুলোয়, সে তো সামনে যা পাবে কাটবেই। তা বলে আমার শাড়ি ইঁদুরকে আজ দুই ভাই বোনে প্রায় মারামারি বাঁধে আর কি। অনেক কষ্টে লক্ষ্মীকে শান্ত করলো দুর্গা। গণেশকে টেনে নিয়ে গেল কার্তিক। তো সারা দিন ধরে ঘ্যান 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 করতে লাগলো লক্ষ্মী। তার নাকি আর ভালো শাড়ি নেই, অন্য শাড়ির সঙ্গে মানানসই গয়না নেই। তার নাকে কান্নায় বিরক্ত হয়ে শেষ পর্যন্ত কুবেরকে ডেকে পাঠালো শিব। পরদিনই নতুন কাপড় গয়নার পুটলি নিয়ে হাজির হলো কুবের। ভারী সুন্দর একখানা টুকটুকে লাল শাড়ি কেনা হলো লক্ষ্মীর জন্য, সঙ্গে 2-4 খানা গয়নাও। শুধু লক্ষ্মীর জন্য কিনলে সরস্বতীর মুখ হাঁড়ি হবে। পরের দিন আবার তার শাড়িও যদি গণেশের ইঁদুর কেটে দেয়। এই ভয়ে সরস্বতীর জন্য 1 খানা আর দুর্গার জন্যও 1 খানা শাড়ি কিনতে হলো শিবকে। না হোক অনেকগুলো টাকা বাজে খরচ। রেগে মেগে শিব গণেশকে বললে, তোমার বাহনকে বলো দাঁত সামলে রাখতে। আবার যদি কারুর তোরঙ্গে ঢুকে দাঁতের ধার পরীক্ষা করতে চায় তাহলে কিন্তু বাহন শুদ্ধ তোমাকেও বাড়ি থেকে বের করে দেবো। শিবের বকুনি শুনে তাড়াতাড়ি ইঁদুরকে কোলে নিয়ে সেখান থেকে সরে পড়ল গণেশ। কিন্তু মনে মনে ভারী চটল লক্ষ্মীর উপর। 10 বছরের পুরনো একখানা শাড়িতে ফুটো হয়েছে, তাই নিয়ে আদিক্ষে তো দেখো না। এবার এমন জব্দ করবো না। ইঁদুরের সঙ্গে চুপি চুপি পরামর্শ করতে বসলো গণেশ। এদিকে লক্ষ্মীও পড়েছে মহা চিন্তায়। পিঠোপিঠি ভাই বোন বলে গণেশের সঙ্গে তার নিত্যি ঝগড়া। লক্ষ্মীর জন্য গণেশ শিবের কাছে বকুনি খেয়েছে, তাই সে যে শোধ তুলবে এ কথা খুব ভালোই জানে লক্ষ্মী। গণেশের বুদ্ধিও খুব বেশি, তাই লক্ষ্মী ঠিক করে আপাতত রাত্রিরে সে জেগে থেকে নিজের জিনিসপত্র পাহারা দেবে। এদিকে গণেশ আর ইঁদুরও তাদের মতলব ঠিক করে ফেলেছে। লক্ষ্মীর ঘরের কোণে বেতের বোনা একটা সুন্দর ঝাঁপি আছে, তার মধ্যে সোনা রূপার টাকা মোহর যখন যা পায় ভরে রাখে। কিন্তু পুরনো হয়ে যাওয়ায় কয়েকটা জায়গায় ঝাঁপির বেতের বাঁধন আলগা হয়ে গেছে। সেগুলোকে একটু সরিয়ে ভিতরে ঢুকে যাবে ইঁদুর। ব্যাস, তারপর টুকটুক করে খালি হবে লক্ষ্মীর ভাণ্ডার, কেউ টেরটিও পাবে না। যেমন ভাবা তেমনি কাজ। পরদিন রাতেই চুপি চুপি নিজের ঘর থেকে বেরিয়ে দেওয়ালের গর্ত দিয়ে লক্ষ্মীর ঘরে নাক ঢোকালে ইঁদুর। কিন্তু ও বাবা, গ্যাট হয়ে জেগে বসে আছে লক্ষ্মী। তাড়াতাড়ি পিছু হটে সুরসুর করে নিজের ঘরে ফিরে গেল ইঁদুর। সব শুনে গণেশ বললে, ঠিক আছে, কদিন আর জেগে থাকবে, কাল আবার যাবি তুই। কিন্তু ইঁদুর যে এসেছিল সেটা তো টের পেয়েছে লক্ষ্মীও, তাই পরদিন সে বাইরে থেকে গর্তের মুখটি ভালো করে মাটি দিয়ে লেপে পুঁছে বন্ধ করে দিল। পরের রাতে
আবার চুপি চুপি বেরিয়েছে ইঁদুর। শুঁকে শুঁকে খুঁজছে গর্তের মুখ, খুঁজে আর পায় না। এদিকে জানলার কাছে বসে মজা দেখছে লক্ষ্মী। এমন সময় গর্ত খুঁজতে ব্যস্ত ইঁদুর হঠাৎ ল্যাজ তুলে চোঁচা দৌড় দিল। কি হলো ব্যাপারটা কিছুই বুঝতে না পেরে চুপি চুপি দরজার খিল খুলে বাইরে এলো লক্ষ্মী। এদিক ওদিক দেখছে। এমন সময় কে যেন বলে উঠল, এপাশ ওপাশ কি দেখছো? এই তো আমি এখানে। লক্ষ্মী অবাক হয়ে তাকিয়ে দেখে গাছের ডালে বসে আছে মস্ত একটা পেঁচা। ফের গুমগুমে গলায় পেঁচা বললে, আমাকে দেখেই পালিয়েছে ইঁদুর, তোমার ঘরে চুরি করার মতলবে ছিল। তুমি কি করে জানলে? জানতে চাইল লক্ষ্মী। আমি সব জানি। কাল যখন তোমাদের ঝগড়া হচ্ছিল তখন গাছের কোটরে বসে ও ঝিমোতে ঝিমোতে সব শুনেছি। রাতে ইঁদুর আর গণেশ পরামর্শ করলো, তাও শুনলাম। তবে তুমি চিন্তা করো না, ঘরে গিয়ে ঘুমাওগে। ইঁদুর যখন একবার আমাকে দেখেছে তখন সারা রাতে আর ঘর থেকে বেরোবে না। এই বলে মস্ত ডানা মেলে নিঃশব্দে উড়ে চলে গেল পেঁচা। পরদিন সকাল থেকেই এদিক ওদিক ঘুরে কলা, পেয়ারা, সফেদা এরকম নানা রসালো ফল জোগাড় করলে লক্ষ্মী। ভাড়ার ঘর থেকে নিয়ে এলো নাড়ু, মোয়া। তারপর সব একটা ধামাতে সুন্দর করে গুছিয়ে নিয়ে রাত একটু বাড়তেই চুপটি করে এসে বসলো বাগানে। এমন সময় হাওয়ায় দুই ডানা ভাসিয়ে দিয়ে ঝুপ করে তার পাশে এসে বসলো পেঁচা। কি হলো এত রাতে এখানে বসে যে? আজ তো ইঁদুর বাবাজি ভয়ে ঘর থেকে বেরোয়নি। পেঁচাকে দেখে খুশি হয়ে লক্ষ্মী বললে, আমি তো তোমার জন্যই বসে আছি, ফল আর মোয়া এনেছি, এই নাও খাও। ধামাটা এগিয়ে দিল লক্ষ্মী। টপাস টপাস করে দু একটা ফল আর নাড়ু গালে ফেলে পেঁচা বললে, আমি অবশ্য মেঠো ইঁদুর টিঁদুরই বেশি পছন্দ করি, তবে এগুলো ভালো খেতে। তাছাড়া তুমি নিজের হাতে করে এনেছো, ভারী ভালো মেয়ে তুমি। খুশি হয়ে টপাস করে আরেকটা সবেদা মুখে পুরল পেঁচা। সেই সুযোগে লক্ষ্মী টুক করে বললে, তুমি আমার বাহন হও না পেঁচা? সে আবার কি জিনিস? একটা চোখ খুলে জানতে চাইল পেঁচা। কিছু কঠিন জিনিস নয়, আমরা দুজনে একসঙ্গে থাকবো, আমি তোমার যত্ন আত্তি করব, তুমি আমার দেখাশুনো করবে। কোথাও গেলে তোমার পিঠে চেপে হুশ করে উড়ে চলে যাব। ব্যাপারটা মন্দ নয়, এক চোখ বুঝেই বললে পেঁচা। তাছাড়া তোমার সঙ্গে আমার অনেক মিলও তো আছে। ইঁদুর সব কেটে কুটে নষ্ট করে, তাই আমি ইঁদুর দু চোখে দেখতে পারি না। তুমিও ইঁদুর দেখলেই টপ করে খেয়ে ফেলো। পেঁচার ভয়ে রাত্রিরে তো আর ঘর থেকে বেরোনোর উপায় নেই, তাই দিনের বেলাতেই ঝাঁপি থেকে কিছু চুরি করা যায় কিনা তা দেখতে চুপি চুপি ওই লক্ষ্মীর ঘরের দরজার নিচের আলগা মাটি সরিয়ে উঁকি মারে ইঁদুর। কিন্তু উঁকি দিয়েই চক্ষু স্থির, চৌকির উপর লক্ষ্মীর কোলে বসে আছে পেঁচা। ঘাড়ের পালকে আঙুল দিয়ে হিলিবিলি কাটছে লক্ষ্মী, আর আরামে ঝিমোতে ঝিমোতে পেঁচা বলছে, দেখো ও বাহন হয়েছি ঠিক আছে, কিন্তু আমি সারাক্ষণ ওইসব ফলমূল খেয়ে থাকতে পারবো না মোটেই। আমাকে কিন্তু ওই ইঁদুর খেতে দিতে হবে। আহা, ইঁদুর তুমি খেও না যত খুশি, কে বারণ করেছে তোমায়? খুশি খুশি গলায় বললে লক্ষ্মী। কি সব বলেছে কাণ্ড! হ্যাঁ, কোনো রকমে গর্ত থেকে মুন্ডুটা টেনে বার করে নিজের ঘরের দিকে দৌড় দিল ইঁদুর। গণেশকে খবরটা দিতে হবে তো। পেঁচার গপ্প তো শুনলে, এবার বলো দেখি কার্তিকের মতো কোঁচা দোলানো ফুলবাবুটির কেন পছন্দ হয়েছিল ময়ূরকে? শুধু কি দেখতে সুন্দর বলে? মোটেই না, আসল গল্পটা কিন্তু একেবারে অন্য রকম।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো। একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো। তাতে কি যায় আসে, আমি তো আছি পাশে। ফুল যদি নাই ফোটে, পথে যেতে ঝড় ওঠে। তাতে কি যায় আসে, আমি তো আছি পাশে। ফুল যদি নাই ফোটে, পথে যেতে ঝড় ওঠে। তাতে কি যায় আসে, আমি তো আছি পাশে। তবু ধরো এই পায়, কাঁটা যদি ভিজে যায়। তবু ধরো এই পায়, কাঁটা যদি ভিজে যায়। হয় কেন সেই কাটা দুটি পায়ে তুলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো। কি হলো, কেন হলো, কবে হলো জানি না। শুরু হলো, শেষ হলো, কি যে হলো জানি না তো। কি হলো, কেন হলো,
কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো, কি হলো। কেউ বোঝে কি না বোঝে, হায় আমি শুধু বুঝি এই আধারে ভুল করে, হায় আলো মিছে খুঁজি, মেঘ মরুতে যায় কি দেখা, দিন যায় একা একা একা, কি হলো কেন হলো কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো, কি হলো। কেউ ভাবে কি না ভাবে, হায় আমি শুধু ভাবি যে প্রেম দিতে জানে তার নেই কোনো দাবি, হায় মনে পড়ে কেন তারে, মনে পড়ে বারে বারে তারে, কি হলো কেন হলো কবে হলো, কি হলো কেন হলো কবে হলো জানি না, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না। হৃদয় আমার ক্রন্দন করে মানব হৃদয়ে মিশিতে, নিখিলের সাথে মহারাজ পথে চলিতে দিবস নিশীথে, বিপুল গভীর মধুর মন্ত্রে বাজুক বিশ্ব বাজনা, উঠুক চিত্ত করিয়া নৃত্য বিস্মৃত হয়ে আপনা। এ যে সখী হৃদয়ের প্রেম, সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহি যার, চিরদৈন্য চিরপূর্ণ হেম, নব নব ব্যাকুলতা জাগে দিবা রাতে, তাই আমি না পারি বুঝাতে।